গাইজ আজকের ভিডিওতে আমরা দেখব ভিভো V25 প্রো 5G মোবাইলে র্যাম স্টোরেজ কিভাবে এক্সটেন্ড করা যায়। তো প্রথমে আমরা এর জন্য যাব সেটিংয়ে। সেটিং ওপেন করার পরে নিচে যাব স্ক্রল করে। নিচে গিয়ে এখানে লেখা আছে র্যাম অ্যান্ড স্টোরেজ। জাস্ট র্যাম স্টোরেজে ক্লিক করব। র্যাম স্টোরেজে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছি র্যাম লেখা আছে। এখানে 12 জিবি র্যামের মধ্যে 3.2 জিবি র্যাম এখানে ইউজড হয়েছে। তো এর সঙ্গে র্যাম কিভাবে এক্সটেন্ড করব? জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে লেখা আছে এক্সটেন্ডেড র্যাম। তো এখানে দেখা যাচ্ছে যে 8 জিবি র্যাম এখানে এক্সটেন্ড করা যাবে। তো যখনই আমি এটা অন করে দেব, তো এখানে রিস্টার্ট দেখাচ্ছে। যখন এটা আমি রিস্টার্ট করে দেব তখনই এই র্যামটি এক্সটেন্ড হয়ে যাবে। মতলব 12 জিবি র্যামের সঙ্গে 8 জিবি র্যাম এড হয়ে টোটাল 20 जीबी ऐड हो जाएगा। तो गाइस ऐसा ही हेल्पफुल टिप्स देखने के लिए चैनलটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।